ওই তো ওই দুটি তো মেন আকর্ষক। এটি ধো মাছটা ধো একটু ভালো করে। ডাকছে ও দেখেছিস? একটা জাপানি কো এবার রোদ হয়ে গিয়ে ওই দা বড়গুলা ধরলে দাঁড়া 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 আগে না আগে বড় মাছ মাশাআল্লাহ। ওই দিতে আর একটা বড় ওই দিতে বড় এটি রুই মাছ এই লেগেই ধর গায়ে বল বেশি। এই এটি বড় মাছ আমি ধরি মাছই হচ্ছে এটি বুঝলি। এই যে এখানে আর একটা আছে ফোনটা মনে করে এর মধ্যে সেক্টর পড়ে গেল। দেখেন একটা এই বড় মাছ। আরে তোর তোর আন্ডার বেশি কর তোর আন্ডার বেশি কর। হ্যাঁ ডার্ক চকলেট হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এখানে ওই দা বড় ওই দা দুইডি মেয়ের কি উপরে আর মার না ধরতে পারলে ওই যাই দা ওখানে আছে ওই একবার অল্প পানি না না এই দে বড় মাছ মেলা ধর দুইটি একসাথে এই চলে আসলো রাখ এই দেখা ওরে না না ইয়ালে নামতে হবে না সাইজ জাস্ট ওয়াও। এই দে আর একটা ওইখানে বড় একটা আছে। আচ্ছা কাকা উপর থেকে তো বড় না এই এবার বড় মাছ হারাবি না। এক হাত দিয়ে ফোন ধরা আর এক হাত দিয়ে মাছ ধরা বিষয়টা যদিও একটু কষ্টকর বাট কাদামারি শেষ হয়ে গেল লাস্টে মন এইভাবে ধরি এইভাবে
এই যে বড়টা ধর তোলা ইয়ালিদ মাছ তো মেলা মাছ কিন্তু ক্যামেরা অল্প লাগছে বড় ব্ল্যাকটা তুইলে আলাদা আগে ধুইলেন দুটো স্যাংশন করে ধরলে আছে সবসময় ধুইলেন পাতিলটা ধো ভালো করে ওরে পিছলি তো সেই লাগছে বুঝলি নেন